হ্যালো ফ্রেন্ডস, আমি সৌভিক আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ডস লাভার সৌভিক। ফ্রেন্ড, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনার পাখিকে সবুজ শাকসবজি খাওয়াবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।